আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকটুল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের রিভিউ দেখাবো আমরা এই 3D নেম প্লেটের রিভিউটি। দেখতে পাচ্ছেন আমার সামনে যেই নেম প্লেটটি, এটা হচ্ছে টেকটুল। এটা কোনো মেটাল নয়, এটা সম্পূর্ণ হচ্ছে 3D প্রিন্টেড দিয়ে তৈরি করা, ফিলামেন্টের তৈরি করা এই নেম প্লেটটি। খুবই স্মুথ প্রিন্টিং এবং প্রিন্ট কোয়ালিটি অনেক ভালো। এই নেম প্লেটটি তৈরি করেছি আমরা 3D প্রিন্টার দিয়ে। আপনারা এর আগে আমাদের বিভিন্ন ভিডিওতে দেখেছেন যে পাম্প কিট অথবা হচ্ছে মোটর কাভার বা মোটর ব্র্যাকেট তৈরি করা হয় 3D প্রিন্টার দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই 3D যে টেক্সটটি, এটাই আমরা তৈরি করেছি বা এই ডিজাইনটি মডিউলটি তৈরি করেছি আমরা 3D প্রিন্টার দিয়ে। খুবই সুন্দর এই টেকটুল নামের এই জিনিসটি তৈরি করা হয়েছে 3D প্রিন্টার দিয়ে। আপনারা চাইলে আপনাদের নিজস্ব নামে অথবা কোনো মেসেজ চাইলে বা পছন্দের কারো নাম বা নিজের নাম অথবা চাবি রিং এরকম কোনো নাম চাইলে আপনারা আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে আপনাদের নিজস্ব কোনো যদি এরকম টেক্সট তৈরি করতে চান, কী মেসেজটি হবে এবং সাইজ কতটুকু হবে, সেই ডিটেলস আমাদেরকে এই ভিডিও ডিসক্রিপশনে থাকবে, এই ইমেলে পাঠালে আমরা তৈরি করে দিতে পারবো। এবং এটার খরচ বেশি পড়বে না, খুবই সীমিত খরচেই আমরা তৈরি করে দিতে পারবো আপনাদেরকে। তবে খরচ বেশিও পড়তে পারে যদি আপনারা প্রিন্ট কোয়ালিটি অনেক ভালো করতে চান, যেমন এটা অনেক ভারী হবে তাহলে খরচটা বেশি পড়ে যাবে। দেখতে পাচ্ছেন এরকম মোটর কাভার আমরা তৈরি করেছি 3D প্রিন্টার দিয়ে, এবং মোটর যে বাকেট, এরকম মোটর বাকেটও আমরা তৈরি করেছি এবং এটা খুবই মজবুত হয় কিন্তু। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইরকম জিনিসগুলো আপনারা আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এবং বিভিন্ন নেম প্লেট, যেটা হচ্ছে কোনো ঘরের দরজার সামনে রাখতে পারবেন বা কোনো ডেস্কে রাখতে পারবেন, যে ওপেন ক্লোজ এরকম মেসেজ করে দিতে পারবেন, বা নিজস্ব কোনো নাম বা পছন্দের কোনো নামও আমাদের কাছ থেকে এভাবে তৈরি করে নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই নেম প্লেটটি আমরা তৈরি করেছি। এবং আপনারাও চাইলে যদি এরকম তৈরি করে নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমটি হলো এই ভিডিও ডিসক্রিপশনে ইমেল থাকবে। এই ইমেলে আপনারা আপনাদের নাম অথবা কী পরিমাণ সাইজ হবে বা কত ইঞ্চি হবে সেটা লিখে ডিটেলস বলে জানালেই আমরা আপনাদেরকে ফিরতি ইমেলে রিপ্লাই দিয়ে দেবো কত টাকা খরচ পড়বে। এছাড়াও আপনারা যদি নিজস্ব কোনো কাস্টমাইজেবল কোনো টেক্সট তৈরি করে দিতে চান অথবা কোনো ইকুইপমেন্টস এভাবে 3D প্রিন্টার দিয়ে তৈরি করে দিতে চান, আমরা তৈরি করে দিতে পারবো। সেটা অবশ্যই আমাদের ইমেলে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা তৈরি করা হয়েছে। তো আপনারা চাইলে মোটর বাকেট বা মোটর কাভার বা 3D কিট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো 125/2 দক্ষিণ যাত্রাবাড়ি, ঢাকা। দোকান নাম্বার 2, মাওয়া রোড, ইলিশ বাস কাউন্টার বিপরীতে। আমাদের শপে এসে যে কোনো ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক আইটেমগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স আজকে পর্যন্তই। আমরা আশা করছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।